আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব রাঙামাটির শহরের বাইরের একটি নির্জন দ্বীপে, যে দ্বীপে গড়ে উঠেছে অসাধারণ একটি রিসোর্ট এবং সাথে আছে ক্যাম্পিং জোন। রিসোর্টটির নাম হলো দিঘিলিবাগ রিসোর্ট ও ক্যাম্পিং জোন। তো সেই জায়গাটাতে যেতে রাঙামাটি থেকে, শহর থেকে আধা ঘন্টার মতো সময় লাগে। আজ আমি আপনাদের সম্পূর্ণ রিসোর্টের দ্বীপটি ঘুরিয়ে দেখাবো এবং এর আশেপাশের এলাকাগুলো আমি আপনাদের দেখাবো। সাথে কাপ্তাই লেকের যে সৌন্দর্য যাওয়ার পথে দেখা যায় সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং দেখার মাধ্যমে আপনারা রিসোর্টে থাকা খাওয়ার ব্যবস্থা কিরকম এবং কিরকম খরচ, প্লাস হচ্ছে রিসোর্টের পাশাপাশি আপনারা তাঁবু ক্যাম্পিং করলে আপনাদের কিরকম কস্টিং পড়বে, আপনারা কিভাবে কি সুযোগ সুবিধাগুলো পাবেন এবং সেখানে আর কি কি সুযোগ সুবিধা আছে, যেমন কায়াকিং ব্যবস্থা বা সেখানকার নিজস্ব তাদের রিসোর্টের সাথে নিজস্ব রেস্টুরেন্টও আছে। তো সেখানকার যাবতীয় বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। আমরা যাত্রা শুরু করেছিলাম রাঙামাটির বনরূপা সমতা ঘাট থেকে, যেখান থেকে বোটে করে ইঞ্জিন চালিত যে বোটগুলো, সেই বোটে করে 30 থেকে 35 মিনিটে হচ্ছে লেক বিলাস লেক বিলাস নয়, দিঘিলিবাগ যে ক্যাম্পিং জোন, সেই ক্যাম্পিং জোন এরিয়াতে পৌঁছানো যায় এবং এই ক্যাম্পিং জোন এরিয়ার বা রিসোর্টের নিজস্ব বোট আছে। যারা অগ্রিম বুকিং করে তাদেরকে তারা নিজেরাই বোটে করে তাদের রিসোর্টে নিয়ে যায় এবং সেই সম্পূর্ণ প্যাকেজের মধ্যেই তারা হচ্ছে এই বোট ভাড়ার বিষয়টি ইনক্লুড থাকে, নিয়ে যাওয়া নিয়ে আসার বিষয়টি। তো সমতা ঘাট থেকে তাদের বোটগুলো ছাড়ে প্রতিদিন, হয় সকালে বা বিকালে, বা আপনারা যোগাযোগের মাধ্যমে যারা বুকিং দিয়ে থাকে যোগাযোগের মাধ্যমে গেলে তারা নির্দিষ্ট সময়ে এসে পিক আপ করে নিবে এবং পিক আপ করে নেওয়ার পর আপনার 30 থেকে 35 মিনিটের মধ্যেই তাদের এরিয়ার মধ্যে চলে যাবেন। যাওয়ার পথে আপনারা কাপ্তাই লেক এবং পাহাড়ের ছোট ছোট দ্বীপের যে সৌন্দর্য ভিউ, সেই সুন্দর ভিউগুলো আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনারা যারা রাঙামাটির বাইরে থেকে আসবেন এবং রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে চান, বিশেষ করে কাপ্তাই লেকে বোটে করে ঘুরতে চান এবং রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থান যেমন সুবলং, রাজবাড়ি, পলয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, পর্যটন এরিয়া, বিভিন্ন ধরনের যে সকল পর্যটন স্পট গুলো আছে সেগুলো ঘুরে দেখতে চাইলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং তারা সেই রিসোর্ট অথবা তাঁবুতে থাকা প্লাস হচ্ছে সাথে এই যে ঘোরার যে সম্পূর্ণ প্যাকেজটি তারা নিয়ন্ত্রণ করে থাকে। তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে সম্পূর্ণ লিংক দেওয়া থাকবে এবং আমার পার্সোনাল আইডি লিংক প্লাস মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান বা রিসোর্টে বুকিং করতে চান কিংবা আপনারা এই রাঙামাটি দর্শনীয় বিভিন্ন স্থানগুলো ঘুরতে চান, সেক্ষেত্রে তাহলে ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার কিংবা আইডি লিংকে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সম্পূর্ণ বুকিং ব্যবস্থা, রিসোর্ট কিংবা তাঁবু ক্যাম্পিং ব্যবস্থা এবং অন্যান্য যে সকল প্যাকেজিং ব্যবস্থা সবগুলোই ম্যানেজ করে দেওয়া সম্ভব হবে। এবং আপনারা যারা রাঙামাটির বাইরে থেকে আসবেন, বিশেষ করে আপনারা বন্ধের দিন যদি হয়, সেক্ষেত্রে বন্ধের দিনে ট্যুরে আসতে চাইলে সেক্ষেত্রে আপনারা আগে থেকে বুকিংটা দিয়ে দিলে বেটার হবে, কেননা বন্ধের দিনগুলোতে রিসোর্টের বুকিং লাগাতার থাকে, সেজন্য আগে থেকে বুকিং দিয়ে দিতে পারলে ভালো। এবং বন্ধের দিন ব্যতীত অন্যান্য দিনগুলোর জন্য হলে আপনারা কয়েকদিন আগেই বুকিং দিতে পারবেন বা একদিন বা দুদিন আগেই বুকিং দিতে পারবেন। আর এখানে দিনের দিন বুকিং নেওয়া হয় না, বিশেষ করে হচ্ছে খাবারের ব্যবস্থাটার জন্য, যেহেতু শহর থেকে বেশ কিছুটা দূরে, সেজন্য হচ্ছে খাবারের ব্যবস্থাটা এখানে আগে থেকেই অর্ডার অনুযায়ী মাছ মাংস বা অন্যান্য যে বিষয়গুলো নিয়ে যাওয়া হয়। অর্থাৎ যদি অল্প স্বল্প যদি অর্ডার হয় সেক্ষেত্রে ম্যানেজ করা যায়, তবে বেশি অর্ডার হলে আগে থেকে বুকিং দিতে হয় এখানকার রেস্টুরেন্টের খাবারের জন্য, অন্যথায় সেটা ম্যানেজ করাটা কঠিন হয়ে পড়ে কিংবা খরচের বিষয়টা বেশি কঠিন হয়ে পড়ে, কেননা খাবার দাবার সবগুলো রাঙামাটি শহর থেকে নিয়ে তারপরে যেতে হয়। এই যে ভিডিও দৃশ্যে আপনারা দূরে যে একটি পাহাড় দেখতে পাচ্ছেন, সেখানে ছোট ছোট কয়েকটি ঘর, সেই দ্বীপটাই হচ্ছে রাঙামাটি দিঘিলিবাগ দ্বীপ বা দিঘিলিবাগ রিসোর্টের দ্বীপ হিসেবে পরিচিত। এবং সেখানে দ্বীপের রিসোর্টের এক কর্নারে হচ্ছে ক্যাম্পিং এরিয়া প্লাস এখানে তাদের কায়াকিং ব্যবস্থা এবং হচ্ছে তাদের লাভ পয়েন্ট একটি আছে এবং তাদের খুব সুন্দর একটি ফলের বাগান আছে, যে ফলের বাগানে বেশ কিছু লেবু গাছ সহ, বিশেষ করে লেবু গাছ সহ আরো কিছু ফল গাছ আছে এবং তাদের উপরে রিল্যাক্স এরিয়া সহ আরো বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে। চলুন সম্পূর্ণ দ্বীপটি আমরা আপনাদের ঘুরে দেখাই।
বোট থেকে নেমেই এক পাশে কায়াকিং জোনের এরিয়া রেখেই এদের দ্বীপের উপরে ওঠার যে রাস্তা সেটি, এবং পাশে খুব সুন্দর করে সুপারি গাছ লাগানো আছে, এবং উপরের যে ঘরগুলো দেখতেছেন এইগুলোই হচ্ছে মাচাং ঘরের মতো করে রিসোর্টের ঘরগুলো সাজানো হয়েছে, এবং এগুলো পাহাড়ি এলাকা হিসেবে পাহাড়ি গ্রামের যে সকল ঘরগুলো করা হয় ঐতিহ্যবাহী ঘর মাচাং ঘর সেই ঘরের সিস্টেমে করা হয়েছে। কিন্তু ঘরগুলোর ভেতরে আসলে দৃশ্যটা খুবই সুন্দর লাগে এবং ভেতর থেকে বোঝা যায় না যে এগুলো মাচাং ঘর বা ওই ধরনের কিছু, এবং বাইরে থেকে ততটা সুন্দর দেখায় ঘরগুলো, ভেতর থেকে তার চাইতেও বেশি সুন্দর দেখায়। এবং দ্বীপের বেশ কিছু গাছ থাকায় এখানকার পরিবেশটা খুবই ঠান্ডা থাকে এবং মনোরম একটি পরিবেশ সর্বদা থাকে সেখানে। এবং আপনারা ধীরে ধীরে যত উপরে যাবেন, আমি আপনাদের উপরের দিকটাও ঘুরে ফিরে দেখাই। এই দ্বীপটার সম্পূর্ণ এরিয়াটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রাখা হয়। বিশেষ করে বিকাল বেলাতে যে বাইরের চেয়ার টেবিল গুলো দেওয়া থাকে, বেশ কিছু দোলনা দেওয়া আছে, তো সেগুলোতে বসলে আসলে খুবই সুন্দর লাগে। হালকা একটি মৃদু বাতাস সবসময় এখানে থাকে, এবং যে রিসোর্ট গুলোর বারান্দা আছে সে বারান্দাতে বসলেও খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়, কাপ্তাই লেক এবং পাহাড়ের দৃশ্য। এবং এখানে সম্পূর্ণ যাবতীয় ব্যবস্থাগুলো এখানেই। এই সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এটা হচ্ছে বারবিকিউ জোন। এখানে আপনারা চাইলে নিজেরাও বারবিকিউ করে খেতে পারবেন, কিংবা এখানের যে রিসোর্টের রেস্টুরেন্ট আছে তারাও ব্যবস্থা করে দিতে পারবে। এবং রিসোর্টের নিজস্ব যে ওয়াশরুম রিসোর্টের সাথে যেটা আছে সেটা, এবং বাইরেও ওয়াশরুম ব্যবস্থা আছে যাতে গেস্টরা কেউ আসলে জরুরি প্রয়োজন সেরে নিতে পারে। প্লাস হচ্ছে আপনারা এখন যে এরিয়াটা দেখছেন সেখানে হচ্ছে একটি ছোট ক্যান্টিন, প্লাস হচ্ছে আপনার একটি রেস্টুরেন্ট, এবং এই রেস্টুরেন্টে এবং ক্যান্টিনে সর্বদা হচ্ছে বাবুর্চিরা এখানেই থাকে, এবং এখানকারই খুব সুন্দর রাঁধুনি তারা, এবং খুব সুন্দর ভাবে খাবারগুলো উপস্থাপন করে। এখানে উপরে টেবিল চেয়ার দেওয়া আছে এবং ছাউনির মধ্যে দেওয়া হয় যদি রোদ বেশি থাকে, এবং খোলামেলা একটি পরিবেশে যে প্রকৃতির মধ্যে বসে খাবার দাবার উপভোগ করার, খাবার অসাধারণ তৃপ্তি, সেই তৃপ্তিটা আপনারা এখানে বসে উপভোগ করতে পারবেন। এবং একদম দ্বীপের উপরের যে অংশটা সেই অংশ থেকে কাপ্তাই লেকের অনেক দূর পর্যন্ত দেখা যায়। প্লাস হচ্ছে কাপ্তাই লেকের মাঝে মাঝে যে ছোট ছোট অনেকগুলো দ্বীপ আছে সেই দ্বীপগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। দ্বীপের একদম উপরের যে চার সাইডের এরিয়াগুলো এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সবগুলো হচ্ছে লেবু গাছ, এবং এখানে গাছপালাগুলো থাকায় আসলে দ্বীপের যে একটা ঠান্ডা পরিবেশ সেই পরিবেশটা সবসময় বজায় থাকে। এবং দ্বীপের বিভিন্ন সাইটে বিভিন্ন এরিয়াতে খুব প্রাকৃতিক ভাবে এগুলো হচ্ছে খুব সাধারণ সাদামাটা ভাবেই করা, তবুও বিষয়টা আসলে অসাধারণ যে খুব ছোট ছোট এবং খুব অসাধারণ ভাবে কিছু দোলনা দেওয়া আছে, যে দোলনায় আপনারা রিল্যাক্স করতে পারবেন, বসতে পারবেন এবং আড্ডা দিতে পারবেন। ছোট বড় বেশ কিছু বেঞ্চ, বেশ কিছু দোলনা দেওয়া আছে, এবং সম্পূর্ণ দ্বীপটা কিন্তু আপনারা দেখছেন এখানে কোনো শহুরে হাওয়া যেটা বলে যে ইট গাঁথনি বা ইটের সিঁড়ি বা এই টাইপের বিষয়গুলো নেই এখানে। যে বিষয়টা সেটা হচ্ছে প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো, এবং সিঁড়িগুলো হচ্ছে কিন্তু মাটির সিঁড়ি। দ্বীপের এক সাইডটা আপনাদের দেখাবো, এবার আমি আরেকটা সাইডে দেখাবো, এবং এই সাইডটাতে হচ্ছে কি কি আছে আপনারা দেখতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই সাইডটাতে আপনার ক্যাম্পিং জোনটা হচ্ছে দ্বীপের এই ডান সাইডে, এবং বাম সাইডে হচ্ছে রিসোর্টের এরিয়া, এবং বাম সাইডের উপরে টপে হচ্ছে আপনার রেস্টুরেন্ট, প্লাস হচ্ছে খাবার দাবারের যে এরিয়াটা সেইটা। এবং এই ক্যাম্পিং জোনের জন্য কিন্তু একটি যেটা ভালো একটি ব্যবস্থা সেটা হচ্ছে ক্যাম্পিং জোনে যারা যে সকল গেস্টরা আসবে তাদের জন্য এই সাইডটাতে কিন্তু এক্সট্রা ওয়াশরুম প্লাস হচ্ছে এক্সট্রা ব্যালকনি টাইপের পুরো একটু মাচা করা আছে, এবং সেখানে বসে আড্ডা দেওয়ার মতো বেশ কিছুটা জায়গা আছে। প্লাস হচ্ছে এই সাইটে একটি লাভ পয়েন্ট যেটা আসলে এখনো পর্যন্ত কাজ চলছে, বেশ কয়েকদিনের মধ্যেই লাভ পয়েন্টের বা লাভ জোনের কাজটিও শেষ হয়ে যাবে। এবং এখানে যে সিঁড়িগুলো সেই সিঁড়িগুলো সম্পূর্ণই মাটির, এবং আশেপাশে গাছপালা, এবং সিঁড়িগুলোর পাশে ফ্ল্যাগ দেওয়া আছে। এবং ক্যাম্পিং জোনের সামনের যে এরিয়াটা সেই এরিয়াটা হচ্ছে আপনার কায়াকিং জোন। এখানে যে সকল গেস্টরা আসবে, যারা বুকিং দিবে অগ্রিম বুকিং রিসোর্ট প্লাস হচ্ছে আপনার ক্যাম্পিং জোনের জন্য, ক্যাম্পিং এর জন্য তাবু ক্যাম্পেন, তারা সবাই কিন্তু এখানে ফ্রিতে কায়াকিং করার একটি সুযোগ পাচ্ছে, যেটা আসলে আমরা সচরাচর অন্য কোনো রিসোর্ট বা অন্য কোনো জায়গায় আমি এরকমটি দেখিনি। আমি যতগুলো জায়গাতে ঘুরেছি যে ফ্রিতে কায়াকিং ব্যবস্থা একটি কস্ট অবশ্যই থাকে, তবে এই এদের যে একটি সুব্যবস্থা করা হয়েছে সেখানে দেখলাম যে এখানে তারা কায়াকিং ব্যবস্থাটা ফ্রি রেখেছেন। এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আপনারা চাইলে যারা লেকে সাঁতার কাটতে চান তারা এখানে সাঁতারও কাটতে পারবেন। লাইফ জ্যাকেট ব্যবস্থা আছে, আপনারা লেকের স্বচ্ছ পানিতে বিশেষ করে যারা যাতে যদি ভয় না পান এবং প্লাস হচ্ছে সাঁতারে অভ্যস্ত থাকেন তারা আপনারা এখানে লেকে সাঁতারও কাটতে পারবেন। প্লাস হচ্ছে এখানে বাথরুমও আছে, আপনারা চাইলে
ওয়াশরুমে গিয়ে আপনারা গোসল সেরে নিতে পারবেন বা যাবতীয় ব্যবস্থা আছে। আমি এখন আপনাদের যে ক্যাম্পিং জোনের যে এরিয়াটা সেই এরিয়াটা দেখাচ্ছি। এই এরিয়াটা হচ্ছে একটি মাচা ঘরের উপরে যে বাঁশ দিয়ে বুনে কিছু মাচা করা হয়েছে এবং মাচাটা মোটামুটি মজবুত ভাবে করা হয়েছে। একটি প্রাকৃতিক পরিবেশের সাথে মিল রাখার জন্যই মূলত এখানে বাঁশ দিয়ে যে মাচাটা করা হয়েছে। এর উপরে হচ্ছে আপনার তাঁবুগুলো সাজানো আছে, এক একটি তাঁবুতে 2 জন করে থাকা যায় এবং এখানে প্রায় বেশ কয়টি 5 থেকে 6টি তাঁবু আছে এবং তাঁবুর সামনের যে ভিউটা সেটা হচ্ছে এই যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা। এখানে এবার আমি দামগুলো সম্পর্কে একটু আপনাদের ধারণা দেই। এখানে যে রিসোর্ট গুলো সেই রিসোর্ট গুলো নর্মালি তারা ভাড়া দিয়ে থাকে বন্ধের দিন এবং অন্যান্য দিন হিসাব করে আমি একটি নর্মাল ধারণা দিব আপনাদের। আপনারা যোগাযোগের মাধ্যমে ডেট অনুযায়ী কত ভাড়া করবে সেটা যোগাযোগের মাধ্যমে করে নিবেন। এখানে হচ্ছে রিসোর্ট ভাড়া পড়ে 3 থেকে 4 হাজার টাকার মতো এবং তাঁবু ক্যাম্পেইন জোনে যদি থাকতে চান তাহলে ভাড়া পড়বে 1,500 টাকা মতো পার হেড। এবং তাঁবু ক্যাম্পেইন জোনের মধ্যে 1,500 টাকা, সেখানে সাথে হচ্ছে আপনার 3 বেলা খাবারের ব্যবস্থা থাকবে। কিন্তু রিসোর্টের সাথে যদি যে 3 থেকে 4 হাজার টাকা ভাড়া সেটার সাথে খাবার ব্যবস্থা নেই। আর খাবার যদি খেতে চান সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এবং খাবারের যে মেনু চার্ট সেই মেনু চার্টের কয়েকটি নাম আমি ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে এখানে আপনারা আসার পরে প্রয়োজনে আগে থেকে খাবার অর্ডারটা না দিয়েও আপনারা মেনু কার্ডটা যোগাযোগের মাধ্যমে নিয়ে নিতে পারেন, নিয়ে আপনার চয়েসটা জানিয়ে রাখতে পারেন। পরবর্তীতে আপনারা সেখানে মেনু কার্ড দেখেও খাবার অর্ডার দিতে পারবেন। এবং যদি আপনারা বেশ কয়েকজন যদি আপনারা একসাথে আসেন সেক্ষেত্রে আপনারা আগে থেকে খাবার অর্ডারটা দিয়ে দিলে বেটার হয়। তো এখানে রিসোর্টটির বেশ কয়েক জায়গায় হচ্ছে সিঁড়ি কাটা আছে যাতে উপরে নিচে আসার জন্য বেশ কয়েক দিক দিয়ে যাতায়াত করা যায় এবং ক্যাম্পিং জোনের থেকে শর্টকাটে যাতে রেস্টুরেন্টে ওঠা যায় সেজন্য এই যে সিঁড়িটা দিয়ে আমি উঠছি সেই সিঁড়িটা হচ্ছে মাঝ বরাবর দিয়ে করা। এবং এখান থেকে উপরে উঠলেই পাশে হচ্ছে আপনার রেস্টুরেন্ট এবং খাবারের যে এরিয়া সেটা। তো একই দ্বীপের মধ্যে আসলে রিসোর্ট এবং ক্যাম্পিং জোন প্লাস হচ্ছে এই যে সুন্দর মনোরম একটি পরিবেশ, সেরকম পরিবেশ রাঙামাটির মধ্যে অন্যান্য তেমন রিসোর্টের মধ্যে পাওয়া যায় না। আমি যতটুকু ঘুরেছি ততটুকু ধারণা থেকে বলছি এবং আপনাদের আশা করি আমি সম্পূর্ণ রিসোর্টটি খুব ভালোভাবে আহ, ঘুরে দেখাতে পেরেছি। এবং আপনারা যদি রিসোর্ট সম্পর্কে আরো বেশি জানতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিংকে কিংবা মোবাইল নাম্বারে ফোন করে আমাকে জানাতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। রিসোর্টের আরো ছবি বা আরো ভিডিও দেখতে পারেন এবং আপনাদের যে কোনো বুকিং করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস হচ্ছে রিসোর্টে যে যিনি পরিচালনা করেন তার ইনফরমেশনও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনি একটি নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।